আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা বেশিরভাগ লোকই এখন ইমো ব্যবহার করি। বিশেষ করে যারা প্রবাসে থাকে বা বাইরে বা যে কোনো জায়গায় থাকে, ইমো ব্যবহার করে না এমন মানুষ এখন কমে আছে। তো এই সময়ে ইমোর রিংটোন সব মোবাইলে কিন্তু একই রকম, অর্থাৎ আপনার পাশে যদি অন্য কোনো মানুষের ইমোতে কল আসে, সেখান থেকে যদি ইমোতে একটা রিংটোন বাজে, মনে হয় যে আমার মোবাইলে মনে হয় কলটা এসেছে, হঠাৎ করে চমকে ওঠেন। কিন্তু আপনি যদি একটা অন্যরকম একটা রিংটোন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই বুঝতে পারেন যে এই রিংটোনটা আমার নয়, এই রিংটোনটা অন্য কার। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে ইমোতে একটা আপনার পছন্দ মতো রিংটোন ব্যবহার করবেন। সেই রিংটোনটা ব্যবহার করার জন্য প্রথমে আপনাকে ইমোতে প্রবেশ করতে হবে। ইমোতে প্রবেশ করার পরে আপনি এখানে দেখেন এই যে নিচে বাম পাশে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন টাচ করবেন। টাচ করার পরে এখানে তারপরে এই যে নিচে মোর অপশন আছে, মোর অপশনে গিয়ে আপনি এখানে দেখেন সেটিং অপশন আছে, সেটিং অপশনে প্রবেশ করবেন। এই যে সেটিং অপশন, সেটিং অপশনে টাচ করার পরে আপনার এখানে দেখুন আর একটা অপশন চলে আসছে, নোটিফিকেশন। আপনি নোটিফিকেশনে টাচ করুন। নোটিফিকেশনে টাচ করার পরে এখানে কতগুলো অপশন চলে আসছে। এখানে একটা অপশন আছে যেটা দেখেন এই যে কল, আপনি এই কল অপশনে টাচ করুন। কল অপশনে টাচ করার পরে এখানে দেখেন লেখা আছে কলার টোন, অর্থাৎ রিংটোন লেখা আছে এখানে উপরে। এই যে রিংটোন, আপনার ডিফল্ট রিংটোন হিসেবে যেটা থাকে মোবাইলে সেটা থাকে। এখন যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি কীভাবে করবেন? আপনি এই রিংটোনে টাচ করেন। টাচ করার পরে এখানে আপনার দুইটা জিনিস আছে, এটা হচ্ছে সেকেন্ড সাউন্ড পিকার না ZEDC। আপনার যেটা দিয়ে আপনি করতে চান সেটা করতে পারেন। আপনি এখান থেকে যদি মানে একটা বাছাই করতে চান, আপনি যদি এটার থেকে করতে চান তাও করতে পারবেন। ইন্টারনেট প্রবেশ করার পরে এখানে এই যে সেকেন্ড পিকার, এখানে আপনার মোবাইলে যা যা আছে, এখান থেকে আপনার মোবাইলে মেমোরিতে যা যা সেভ করা আছে, এখান থেকে আপনি যে কোনো একটা সেভ করে দিতে পারেন। আপনার মোবাইলে যে কোনো একটা সাউন্ড আপনি এটা দিতে পারেন, দেখেন এই যে বাজতেছে, অথবা আপনি এটা রাখতে পারেন। রাখার পরে এটাকে আপনি ওকে করে দিতে পারেন। দেখেন আপনার মোবাইলে কিন্তু এখন এই যে এখানে একটা রিংটোন অবশ্য সেট হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকে দেখে দিলাম কিভাবে আপনার মোবাইলে ডিফল্ট হিসেবে আপনার একটা রিংটোন, পছন্দ মতো রিংটোন ব্যবহার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।